আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া কুকিং স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে সর্দি কাশি প্রতিরোধ করবে এরকম একটা ঘরোয়া উপায় শেয়ার করব। এটা খুবই কার্যকারী, বাচ্চাদের পাশাপাশি এটা বড়রাও ব্যবহার করতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও উপকারী তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঘরোয়া টনিকটি তৈরির জন্য যা যা লাগছে আমাদের, এখানে আমি কালো জিরা নিয়েছি 1 চামচের মতো পরিমাপ। কালো জিরা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই সাথে সাথে সর্দি কাশি এর মতো সমস্যাগুলো দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে। তাছাড়া কালো জিরার তেল নিয়মিত মালিশ করলেও স্কিনের প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে আমি নিয়েছি খাঁটি সরিষার তেল 1 কাপ পরিমাপ, আর আপনারাও চেষ্টা করবেন খাঁটি সরিষার তেলটা নেওয়ার জন্য। আর শিশুর সর্দি কাশি প্রতিরোধে সরিষার তেলটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। আর এখানে আমি নিয়েছি 5 কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি যে পরিমাপটা তৈরি করব, চাইলে আপনারা আরও কম বেশি করে নিতে পারেন। আর রসুন তো সর্দি কাশি প্রতিরোধে খুবই উপকারী, এর জন্য রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়ে থাকে। তাছাড়া জ্বর বা বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে রসুনের খুবই কার্যকারী। এখন চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে সরিষার তেলটা দিয়ে দিলাম। আর চুলা আঁচটা কিন্তু একেবারে লো আছে রেখে আমরা 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নিব। তো এখন আমি এখানে রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি ঠিক একটু থেতো করে নিয়েছি, তবে আপনারা চাইলে একটু কুচি কুচি করেও কেটে এভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে পারেন। আর এখন আমি এখানে মিশিয়ে দিব কালো জিরাটাও। তো কালো জিরাটা এখন দিয়ে দিচ্ছি। আর সব কিছুই বারবার বলছি আমি লো আঁচে করার জন্য, কারণ এটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তেলটা বেশ একটা ভালো হবে না। আর মাঝে মধ্যে একবার দুইবার আমরা নেড়ে দিব। রসুনের কালারটা বাদামি কালার হলে আমরা নামিয়ে নিব। তো মাঝে মধ্যে একবার দুইবার করে আমি নেড়ে নিয়েছি। আর আমাদের রসুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর তেল থেকে অনেকটা সুগন্ধ বের হয়েছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে অনেকটা ঠান্ডা করে নিয়েছি তেলটাকে। আর এখন আমরা এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব তেলটাকে। তো তৈরি হয়ে গেল আমাদের রসুন কালো জিরার তেল। আর শীতকালে বাচ্চাদের গায়ে এই তেলটা গোসলের আগে সারা শরীরে মালিশ করে গোসল করালে অনেকটা সর্দি কাশি হওয়ার সম্ভাবনাও কমে যায়। আর বাচ্চাদের সর্দি কাশি হলে তখন বুকে পিঠে এমনকি পায়ের তালুতে ভালোভাবে মালিশ করে দিতে পারলে সর্দি কাশি কমে যাবে অনেকটা ইনশাল্লাহ। তবে এই তেলটা মাথায় দিবেন না, এই তেলটাতে রসুন দেওয়া হয়েছে। মাথায় তেলটা দিলে বাচ্চার মাথা গরম হয়ে যেতে পারে, তবে অন্যান্য তেল ব্যবহার করতে পারবেন মাথায় দেওয়ার জন্য। আর এই তেলটা বাচ্চার শরীরে দেওয়ার পর খেয়াল রাখবেন বাচ্চার শরীরে কোনো ধরনের অস্বস্তি হচ্ছে কি না, কারণ সরিষার তেলে অনেক বাচ্চার অ্যালার্জি থাকে। তো আশা রাখি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে সাথে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।